চল চল দেখ আমাকে না জানে সবসময় জন্য ভিডিও করবি তাহলে ভিডিও ভালো হবে। এটা কি নতুন জানলা তুমি আর তুই কতক্ষণ পর পর রিজবির মতো বই পড়ো রিজবি যে কারণে রিজবিরে খাওয়া ধুয়ে কোলে নিয়ে দৌড় মারছি তোর কি সেই সমস্যা? রিজবি কি করছে শুনছিস? ও মানুষের বাসায় ঘরের মধ্যে তা আমি ছিলাম তো ওই জায়গায় দাঁড়াইয়ে ও জুতা আমি নিষেধ করতেছি জুতা খুলিস না দাঁড়াইতে পারে নুরিকে ঘরে দিয়ে পায়খানা করো আর ওই জায়গায় যাবো ভিডিও করতে ওই ওই রাস্তায় আমাদের বড় আঙ্কেলের কাছে চল। বড় আঙ্কেল আন্টির বিয়ে আজকে আমাদের আন্টির বিয়ে না আজকে চল বড় আঙ্কেলের কাছে নুরিকে গিয়ে বলবো আন্টি এখন তো কিছু বোঝা যাচ্ছে না মনে হচ্ছে তার মার ঝুলন এই ভিডিও করবে কিন্তু কিছু বুঝবে না মনে হচ্ছে তার মার ঝুলন ভিডিও অলরেডি চলতেছে বুঝলি তোরা সবসময় যেন আমাকে হোপলেস বানাস। আর একটু কোকা কোলার অ্যাড দিই। ও এটা কোকা কোলা না এটা ফ্রেন্ডস কোলা পাশে মসজিদ।